এই বর্ষার সময় হলেই মনটা কেমন খাই খাই করে, তাই না? তাই চটপট বানিয়ে ফেলা যাবে এরকমই কিছু রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে বানাবো কাঁচা আমের শরবত। উপকরণটা দেখে নিই কী কী লাগবে। কাঁচা আম, পুদিনা পাতা, মিশ্রি, স্বাদমতো নুন আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্য নাও দিতে পারেন যারা ঝাল পছন্দ করেন না। এবার এই সব উপকরণগুলি একসঙ্গে মিক্সিতে ব্লেন্ড করে নিন। এবার এটা বরফ আর জলের সাথে মিক্স করে পরিবেশন করুন। খুব তাড়াতাড়ি হয়ে গেল না রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আর এরকমই কিছু রেসিপি জানতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।